আমাদের ফার্স্ট ট্রিপে স্টোরি শুনে আমাদের গ্রুপ মেম্বাররা আমাদেরকে বলে তাদেরকে নিয়ে একটা ট্যুর প্ল্যান করার জন্য। আর সেই মতোই আমরা তাদের সবাইকে নিয়ে হাজির হই শিলিগুড়িতে। আজকে আমাদের নর্থ বেঙ্গল ট্রিপের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে আমরা যাব শিলিগুড়ি থেকে ল্যাপচা জগৎ। আর এই ল্যাপচা জগৎ যাওয়ার পথে আমরা কোথায় কোথায় যাচ্ছি, কিভাবে পুরো দিনটা কাটাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর প্রচণ্ড এক্সাইটমেন্ট নিয়ে আমরা আজকে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের দিকে। আরও একবার পাহাড়ে রাইড করার এক্সাইটমেন্ট নিয়ে আমরা শিলিগুড়ি ছেড়ে কার্শিয়াংয়ে ঢুকলাম। চারিদিকের দৃশ্য, পাহাড়, রাস্তা, ব্রিজ এইসব এনজয় করতে করতেই আমরা এসে পৌঁছালাম মিরিক গার্ডেনে। আর এটা বলে রাখি, প্রত্যেকবারে সমতল রাস্তা থেকে পাহাড়ে ওঠার যে বাইক নিয়ে এক্সপিরিয়েন্সটা পুরোটাই আলাদা থাকে। আর মিরিক টি গার্ডেনের মধ্যে দিয়ে বাইক চালানোর অভিজ্ঞতাটাই ছিল পুরো আলাদা। আর মিরিক গার্ডেনে সেই ফেমাস টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ভিডিও শ্যুট করলাম। এরপরে আমরা ট্রি গার্ডেনের উপরে একটা রেস্টুরেন্টে এসে দাঁড়াই, আর সেখানেই সেরে নিই আমাদের আজকের ব্রেকফাস্ট। আর রেস্টুরেন্টের রুফটপ থেকে টি গার্ডেনটা দেখতে খুব সুন্দর লাগছিল। ওয়েলকাম টু মিরিক। মিরিকে প্রচণ্ড খিদে পেয়েছে আমাদের বাঙালি বাবা, এই যে ভাত নিয়ে বসে পড়েছে। যেখানে যা ভাতই লাগবে, চিকেন হোক, ডাল হোক, কোনো ব্যাপার না, ভাত লাগবে। আমার তো সবসময় চলে, পুরি খাচ্ছি, এবার ওয়াইফ আসবে, ম্যাগি আসবে, মোমোসটা আসবে না, আমাদের এখানে হচ্ছে না। যা হচ্ছে জমিয়ে খাবো। দারুণ রাস্তা পেলাম একটা মিরিকে। ঠিক আছে, আমি হচ্ছে স্পিডে আসে না, জাস্ট ওয়াও। ব্রেকফাস্ট শেষ করেই আমরা রওনা দিই মিরিক লেকের উদ্দেশ্যে। এখান থেকে মিরিক লেক প্রায় 5 কিলোমিটার, আর এই 5 কিলোমিটার ডিস্টেন্সটা আমাদের কভার করতে অনেকটা সময় লেগে যায়, কারণ মিরিকের ওয়েদারের হঠাৎ পরিবর্তন। কিছু সময় রোদ্দুর আর কিছু সময় মেঘলা, আর এই মেঘলা আকাশের মধ্যে দিয়ে বাইক চালাতে বেশ দারুণ লাগছিল। আর এত সুন্দর মেঘলা ওয়েদারের অনুভব নিতে নিতে আমরা এসে পৌঁছাই মিরিক লেকে। হ্যাঁ গাইস, তো এখন আমরা এসেছি মিরিকে, মিরিক লেক। মিরিক লেকটা দেখতে তো খুবই সুন্দর, বাট এটাকে যেটা বেশি সুন্দর বানিয়েছে সেটা হচ্ছে এই পাইন ফরেস্টটা। পাইন ফরেস্টের সামনে থেকে যখন মিরিক লেকটাকে দেখবে না, জাস্ট মানে ফিলটাই অন্যরকম। একবার দেখো, আর মাঝখানে একটা ছোট ব্রিজ করে দিয়েছে, মানে বোটিং সবকিছুই আছে এখানটায়, চাইলে করতে পারো। আমার তো পয়সা নেওয়া করবো না, हम गरीब है इसलिए हम बाइक से आए हैं, बाइक से जाएंगे, बोटिंग नहीं करेंगे, ठीक है? तो आप आओ, बोटिंग करो और मजे लो। हम तो बाइक से घूमेंगे भाई। रोम रोम भाइयों, सिस्टम पार देंगे। هلا اجا الزعيم العظيم। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম সীমানা ভিউ পয়েন্টের দিকে। তো খানিকক্ষণ যাওয়ার পরে আমি বুঝতে পারলাম যে আমরা ভুল রাস্তায় চলে এসেছি। তখনই মনে পড়লো, গুরুর সাথে ঘুরতে যাব আর ভুল রাস্তায় যাব না, এটা কি হতে পারে? যদিও গুরু বলে এই যে আমরা ভুল রাস্তায় যাচ্ছি সেটা নাকি গুরুর সিক্রেট প্ল্যান। सुखिया मार्केट किधर है? सुखिया तो दाएं तरफ जाना पड़ेगा। हाँ हाँ, अच्छा। যাই হোক, লোকাল একটা দাদা আমাদের গাইড করে ঠিক রাস্তায় পৌঁছে দেয়। তারপর আমরা আমাদের গন্তব্যের দিকে জার্নি কন্টিনিউ করি। এরপরে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে ফটোশ্যুট করি। ফটোশ্যুট করে বেরিয়েই 5 মিনিট যেতে না যেতেই শুরু হয় বৃষ্টি। আর এই বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা এসে পৌঁছাই সীমানা ভিউ পয়েন্টে। আর সেখানে পৌঁছে আমরা যেটা দেখি সেটা তোমরাই দেখে নাও। তো এখন আমরা চলে এসেছি সীমানা ভিউ পয়েন্টে। আর সীমানা ভিউ পয়েন্টে যা দেখলাম, জাস্ট অবাক হয়ে যাবে। বুম, कोहरा है कोहरा, ना कुछ दिख रहा है ना कुछ मिल रहा है भाई। পুরো নসিব খারাপ, কুয়াশায় পুরো ভরে গেছে, মেঘের পুরো ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো জাস্ট হোপ ফর দ্য বেস্ট, ল্যাপচা কথা কি যদি কিছু ভালো পাই, ওয়েদার একটু চেঞ্জ হোক। ওকে, তো বাই বাই। তারপরে সেখানে চাটা খেয়ে নিয়ে আমরা বাইরে এসে দাঁড়িয়ে কিছুক্ষণ আড্ডা মারি। আর কি কি খাবে? পিজা দে, চিকেন দে, মটন দে। নেক্সট ইয়ারে আবার আমি আসবো পাহাড়ে। তারপর আড্ডা মেরে আমরা বেরিয়ে পড়ি আমাদের হোমস্টের দিকে। আর রাস্তায় যেতে যেতে প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমার একটাই গান মনে পড়ছিল, ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে, আর এইভাবে ভিজতে ভিজতে আমরা এসে পৌঁছাই আজকে লাস্ট ডেস্টিনেশন ল্যাপচা জগতে। আর পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধেই হয়ে গেছিলো। তো আমাদের ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো চার্জ শেষ হয়ে গেছিলো, তো এরপরে আর আমরা কোনো ফুটেজ নিতে পারিনি।
আর বাইরে এতটাই বৃষ্টি হচ্ছিল যে আমরা হোমস্টে থেকে বাইরে কোথাও যেতেই পারিনি। তো আমরা বাকি সময়টা পুরো হোমস্টেতে বসেই কাটিয়েছি। আর হোমস্টে ডগেশ ভাই আমাদের এসে এন্টারটেন করে যায়। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম, কালকের ভিডিওতে আবার দেখা হচ্ছে।